সো গাইস তো দেখতে পারো পছন্দ একদম জঙ্গলের মধ্যে রয়েছি। ও ভাই আসলি জিন্দগি। আমার তো ভয় লাগছে পছন্দ, দেখতে পারো একদম এদিকে এই যে রাস্তা কন্ডিশন। হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে সুস্বাগত জানাই আরেকটি নতুন ভিডিওতে। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো বন্ধুরা। সব বন্ধুরা আজকে যাচ্ছি লাটাগুড়ি। তো লাটাগুড়ির পাশে একটা রেল ব্রিজ আছে, তো সেখানে যাব। আর একটা নদী আছে, তো সেখানকার ভিউটি একটু মোটামুটি ভালো আছে। তো আজকে আমাকে ভিডিও আপলোড করতে লাগবে, তাই ভিডিও শুট করতে যাচ্ছি। কারণ আমার কাছে কোনো রকম কন্টেন্ট নেই, তো সেই জন্য ভিডিওটি অবশ্যই দেখে দেখো, কারণ ভিডিওটি মজা হতে চলছে অবশ্যই। আর ওয়েদার এখনই আমাদেরকে ঠিক হলো, আর সকালটা একদম প্রচণ্ড হারে বৃষ্টি চলছিল, বাট রাস্তাঘাট একদম শুকিয়ে গেছে, কারণ একটু আগে রোদ করলো। আর এখন মোটামুটি বাজে কটা 4:30 মতো বাজে, আর একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। তাই কোয়ালিটি মোটামুটি আসবে, বেশি একটু ভালো আসবে না, কারণ একদম মেঘলা। চলে আসলাম লাটাগুড়ি বাজারে। তো লাটাগুড়ি বাজার একদম ফাঁকা, তোমরা দেখতে পারো, কারণ জানোই তো করোনার সিচুয়েশন চলছে এখন। নাহলে এই সময় আমাদের বিকালবেলা লাটাগুড়ি একদম জমজমাট হয়ে যেত। আর সবচেয়ে মিস করতেছি আমরা মোমোটাকে। কফি ক্যাব নামে এখানকার একটা দোকান আছে, তো সেখানেই আমরা মোমো খেতাম। তো দেখা যাক দোকান খোলা আছে কিনা, না হয়তো আসার সময় এখানেই মোমো খাবো। তো দেখি। হ্যাঁ, দোকান খোলা আছে, তো আসার সময় দেখবো আমরা। বাট মোমো করে কিনা জানি না এখন বর্তমানে, কারণ লোকজন তো হচ্ছে না। একটা হচ্ছে নেওড়া নদী, এটা হচ্ছে নেওড়া নদী। তো নেওড়া নদীর ব্রিজটা সামনে, ওই দিকে আছে রেল ব্রিজ, ওইদিকে রেল ব্রিজ আছে। তো ওইদিকে আমরা যাবো পকের রাস্তা দিয়ে। এই নদীটা ওইদিকে ধরলা নাম হয়েছে, তো অ্যাকচুয়ালি দুটো নদী ওদিকে মিলিত হয়ে ধরলা হয়েছে। তো আমরা কয়েকদিন আগে গেছিলাম মিশন দীঘা, তো এই নদীটা প্লাস আরেকটা নদী, দুটো নদী মিলিত হয়ে হয়েছে ধরলা নদী। তো আমরা এখন এমন রাস্তা দিয়ে যাবো, দেখলে বলবে এখন একদম জঘন্য রাস্তায় যাবো, কিন্তু ওই রাস্তা দিয়ে যেতে মজা লাগে। সো গাইস, লুক এট দ্য ভিউ। দেখতে পারো নদী পাশে যাচ্ছি, আর রাস্তা কন্ডিশন এই দেখো, রাস্তা কন্ডিশন কীরকম, একদম জঘন্য রাস্তা। জঘন্য থেকে জঘন্যতর রাস্তা। ও ভাই পাগুলো কাটা দিয়ে একদম। সো গাইস, রাস্তা কন্ডিশন এরকম। আসু এই যে রাস্তা কন্ডিশন একদম এখানে পড়ে গেছিলাম, এদিকে পড়ে গেছিলাম একদিন। উঠ চারদিকে সবুজ চা বাগান, আর মাঝখানে আমরা। সো গাইস, মনে হয় রাস্তা ঠিক হইলো, একদম পিছলে যাচ্ছে। তো কাদাবাড়ি মাঝখান দিয়ে যাবো আমরা। এটাকে বলে অফ রোডিং ভাই, অফ রোডিংয়ে বলে অনেকে সেই মোটা গর্ত রে ভাই, গর্ত কাদা গর্ত, এটা অফ রোডিংয়ে মোটা। গাড়িটা কন্ডিশন আমার দেখাবো, গাড়িটা কন্ডিশন কীরকম হলো একটু পরে। তো গাইস, ছোটো একটা নালা টাইপের গাড়ি ঢুকে গেছে, গাড়ি জায়গা ঢুকে গেছে নিচে। তো গাইস, আসল চ্যালেঞ্জের বিষয় এইটা। আসল চ্যালেঞ্জের বিষয় এইটা। সো গাইস, আমরা দেখতে পাচ্ছি হোয়াইট কালারের শার্টটা কি অবস্থা হয়েছে। অল্প আর গাড়ি দিয়ে যাবো কি এখন? সো গাইস, একটু পর্যবেক্ষণ করে দেখা যাক গাড়ি যাবে কিনা। শক্তপক্ষ তো আছে। এটা হচ্ছে একটা ল্যাম্প পোস্ট, ইলেকট্রিক পোস্টগুলো, পোলগুলো হয় না ওগুলো। ভাবছি গাড়ি যাবে কিনা এদিকে। আরে পড়ে জানা ভাই,
ভেবের জন্য কি না করতে হচ্ছে এক খাওয়া বুঝি চল আসে চল ভাবা নিচে হতে তখন একটু উঠে ভাজি নেটে ভাজি এখন চলি নিচে যা ওকে মারা বুঝতে পারা টাকা বসে না হয়ে আছে প্রথমে না বসে বলে হুম টাকা বসে না দেখো ওই না মারা দেখো দিস এটা শেষ নেই তুই হয় না তুই সারা দিন নিউটন করে গাড়ি নিয়ে যাবো সবাই মিলে ধরিয়া দুই যাচ্ছে দুই ওরে রে কইছে হ্যাঁ বসে যাচ্ছে না ডাক্তার দেখি হ্যাঁ চল চল সাথী সারা সাথী ছড়িয়ে হ্যাঁ তো ভাই দেখি না কি করতে হচ্ছে আমার তো ভয় লাগছে বস দেখতে পারো একদম এদিকে দেখতে পারো সোজা গেছে ও ভাই তোরে ভাই ও ভাই সো গাই চাপে একদম পুরো চাপে ছিলাম গাড়ি যখন পার করতেছিল কারণ এখানে পড়ে গেলে মিনিমাম সরি এক গোলা জল হয়ে যাবে গাড়িটা ওঠা পসিবল হবে না সো ধর কাশি বেরোচ্ছে রে দেখতে পরে পছন্দ একদম জঙ্গলের মতো দিয়েছি ও ভাই প্রচণ্ড স্লিপ পাচ্ছে প্রচণ্ড আর কাশি বেরোচ্ছে কাশতেছে যেন ও ভাই তো জঙ্গল দিয়ে যাচ্ছি তাও ঠিক আছে ওদিকে একদম অসুবিধা কোনো রাস্তা নাই কিছু নাই এটা হচ্ছে সো গাইস রাস্তা একদম ঝকঝকা ঝাঁকাঝাক এতক্ষণ কষ্টের পর আসলো আবার খারাপ রাস্তা What a road, bro! এই যে পা আমার What a road! वाह ये है असली जिंदगी ओ भाई क्या ऑफरोडिंग है भाई ओ भाई দাদাগুলো আমাদের দিকে আসছে কারণ আমাদের ও কাকা 6 দিন কাকা 7 দিন সাইড কাকা পা উপরে উঠে গেছি কারণ পাগুলো খুব কষ্ট করে তখন থেকে ছিল আমার কথা স্পষ্ট হয়ে যাচ্ছে না কারণ আমি হাঁপিয়ে গেছি প্রচণ্ড পা কত চলবে আমার এখানে পা নামাতেই হবে না নামালে পড়ে যাবো উপর থেকে নিচে ও ভাই হোয়াট দ্য রোড ও দাদা দূরাচ্ছি না দাদা 7 দিন এতক্ষণ কষ্ট করার পর এরকম রাস্তা দিয়ে আসার পর চলে আসলাম আমাদের লোকেশন তো এটা হচ্ছে লাটাগুড়ির লালপুল অ্যাকচুয়ালি কালারটা লাল না বাট আগে লাল ছিল ওই যে দেখতে পারো তো ওই জন্য হয়েছে নাম হচ্ছে লালপুল দিস ইজ দ্য লোকেশন ও গাইস একদম অবস্থা শেষ দাঁড়া আমি দেখাচ্ছি আমাদের কন্ডিশন আসলে তো সাথে দেখা এর পিছনে একদম কাদা উঠে গেছে আর গাড়িটা আমি মোবাইল দেখাবো গাইস আমার বাইকটার অবস্থা কি হয়েছে
একদম কাদা দিয়ে অবস্থা শেষ। আর আমার প্যান্টের অবস্থা এরকম। উপরে যায় রেল লাইনের দিকে। তো গাইস এটা হচ্ছে আমাদের লোকেশন আজকের। দেখতে পারো কত সুন্দর দেখা যাচ্ছে এদিক থেকে ওদিক, আর নিচে শব্দ করছে প্রচন্ড। মেবি ভালো দেখা যাচ্ছে, মেবি আমার সাউন্ড শুনতে পাচ্ছ। লুক এট দ্য ভিউ। ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে লাটাগুড়ি ফরেস্ট আমাদের। আর এটা হচ্ছে নেওয়ারা নদী। আর আগে এই ব্রিজটা লাল ছিল, ওই জন্য হয়েছে নাম হয়েছে লাল ব্রিজ। লাল চিহ্ন আছে, হ্যাঁ, বাট বর্তমানে হোয়াইট কালারের। আর এদিকে ফরেস্টটা পার হয়ে লাটাগুড়ির দিকে। আর সো এটা হচ্ছে লালপুল। তো তোমরা এখানকার ভিউটা দেখলে। অ্যাকচুয়ালি এই রেল লাইনটা লাটাগুড়ি না, শিলিগুড়ি টু কোচবিহার যাওয়া আসা করে একটা মাত্র ট্রেন, যেটা সকালে যায় আর সন্ধ্যা বের হয়ে আসে। তো আমাদের শিলিগুড়ি যাওয়ার দরকার হলে এই রেল লাইন দিয়ে না, এই ট্রেনে যেতাম আমরা। বাট এখন করোনার জন্য ট্রেন বন্ধ আছে। সো এই যে বসে পড়ছে এরা। সো গাইস এখানকার ভিউটা এইরকম। সো গাইস এখানকার জায়গাটা বিকেলবেলা এসে টাইম স্পেন্ড করার জন্য একদম মাস্ট জায়গা, মাস্ট ওরকম কিছু একটা। সো সেই জায়গা অ্যাকচুয়ালি আমাদের বাড়ি এখান থেকে মোটামুটি ভালো দূরে বলতে লাটাগুড়ি আমাদের 5 কিলোমিটার, আর এদিক থেকে 3-4 কিলোমিটার মতো হবে। তো লাটাগুড়ি বছর ঠিক আছে, বাট এই 2-3 কিলোমিটার রাস্তা যে আছে না, একদম আস্তে আস্তে অবস্থা খারাপ হয়ে যাবে, যেমন আমাদের অবস্থা খারাপ হইল। তবু এসে ভালো লাগছে, কারণ একদম ন্যাচারাল বিউটি, চারদিকে শুধু নেচার। এমনিতে সবসময় নেচার থাকে, বাট একটু অন্যরকম ফিল হয় না। নদী, হালকা হালকা হাওয়া, ফরেস্ট, ওই পিছনে দূরে পাহাড় দেখা যাচ্ছে। আমাদের মোহন স্যার না, মহান ব্যক্তি হাঁপায় গেছে আস্তে আস্তে, ঘুমাচ্ছে এখানে। আমাদের পক্ষী স্যার পিঠে কাদা নিয়ে জিন্দগি জি রাহা হ্যায়। সো গাইস তোমাদের ওদিকে একটু নিয়ে যাই। আর নিচে একদম প্রচন্ড শব্দ করছে, প্রচন্ড। তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে যাচ্ছি। অ্যাকচুয়ালি রিসেন্টলি 1.5-2 বছর আগে আমার ফ্রেন্ড বাসু আর গার্লফ্রেন্ডকে নিয়ে এখানে ঘুরতে আসছিল। বাট বর্তমানে রিলেশনে নেই, ওরা ব্রেকআপ হয়েছে। তো ছেলেটা এসে মন খারাপ হয়ে গেল একদম এখানে। কারণ তোমরা জানোই, যারা রিয়েল লাভ করে তোমরা জানোই যে গার্লফ্রেন্ডকে নিয়ে যে জায়গাতে লোকেশনগুলো ঘুরতে যায়, ব্রেকআপের পর সেগুলো লোকেশন গেলে কীরকম খারাপ লাগে সে ফিল করছে এখন। আমাকে কথাটা বললো, জাস্ট তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা করলো, তাই শেয়ার করলাম। ঠিক আছে, গার্লফ্রেন্ড নেই তবু এখানকার খনন করা স্মৃতিগুলো এখনো আছে। A+B নামগুলো নাই বললাম, বিদে বাসু বলি, বাট মেন নামটা বলছি না। তো ওই যে পাগলা, অ্যাকচুয়ালি খুবই খারাপ লাগে এইসব স্মৃতি দেখলে। সো গাইস ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি একটু ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে, আর চ্যানেল তো প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।